তো পথ দিয়ে আটিয়ে যাচ্ছে, ওর মতো এক বলদ যাইয়ে কয় যে কুমারী মেয়ে কলেজে পড়ে, বিয়ে থা হয় নাই। আর সেই বলদ যাই কয় যে মা ওই মা নমস্কার। আচ্ছা কেমন লাগে তাই কন দেখি, একটা যুবতী মেয়ে বিয়ে হয় নাই, পথ দিয়ে আটিয়ে যাচ্ছে, কলেজেতে বাড়ি যাচ্ছে, বলদ যাই কয় যে মা ওই মা নমস্কার। মেয়েটা রাগ করে কয় যে ইডিয়েট কোথাকার, আমার বিয়ে থা হয় না, তুই আমার বাবুই কোস কেন? হয় দিদি কয়া, নাই বোন কয়া, নাই গরজটাই আর কিছু কয়া, তা মা ওই কবি কেন? ও কয় যে আমার বোন নাম আর আপনার নামে এক নাম, তাই মা ওই করছি। মেয়েটা কয় রাস্কেল কোথাকার, তোর বোন নাম আর আমার নামে এক নাম, ওই মা ওই ওই নাকি? ও বলদ কয় যে না তা তো হও না, তা মনে মনে যা বলতে ইচ্ছে করে তা তো বলা যায় না, এই জন্যই মা ওই করছে। ওর অবস্থাও প্রায় তাই। এই জন্য অন্তরে করবেন ধারণা, ওর সাথে আর আলোচনা করা যায় না। যাক, আর একখানা সুরছন্দে ভাব প্রবন্ধে আর একটু করে যাই বর্ণনা। এসে দেখে আমি বসে আছি একদিকে, ঘোমটা ধরে দিল টান, বের হলো আমার বদন খান, ডেকে বললো মহেশ্বর এতদিন পরে এসেছো রাসের পর, রাসে আসছে যখন হয়ে গেছে তুমিও প্রকৃতি আমিও প্রকৃতি, কৃষ্ণ আমাদের পতি, এসো করিয়া লিঙ্গ। তখন সখীর পরশে বিপুল হরসে রাস রসে গড়াগড়ি দিলাম পাগলা পঞ্চানন। আমার ধাক্কা দেয় নাই। আচ্ছা গলা ধরে যদি ধাক্কা দেয় তাহলে তো বুট হয়ে পড়িয়ে যাবো, তা সিট হয়ে পড়লাম কেন? তাই করি এত সহজে কাজ হবে তা তো ঠিক পায় নাই কোন প্রকারে। আমি বুঝলাম না যে কেমন আছি দয়াল তোমার দুনিয়ায়। বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করে কেমন আছেন, আমি কই ভালো আছি। আমিও জিজ্ঞেস করি কেমন আছেন, সেও নির্বিবাদে কয়ে দেয় ভালো আছি। সত্যি ভালো আছি? এই ভালো আছি ডেফিনেশনটা কি? যদি জিজ্ঞেস করা যায়, কারণ অমঙ্গল চিন্তা করো না তো, মিথ্যে কথা কও না তো, সত্য জীবনের পরে দাঁড়াইয়া আসো তো, অর্থ স্বার্থের প্রতি তোমার লোভ নেই তো, এর একটাও যদি থাকে তাহলে তো তুমি ভালো না। কেন বললে ভালো আছি? তাহলে ভালো কি আর মন্দ কি এই তো বুঝি না। আমার ভালো মন্দের, আমার ভালো মন্দের, আমার ভালো মন্দের, আমার ভালো মন্দের দ্বন্দ্ব নিয়ে সন্ধ্যা সকাল কেটে যায়। আমি বুঝলাম না যে কেমন আছি দয়াল তোমার। পোকা দিল জানার তবে ভাবি আমার কপাল মন্দ, দ্বন্দ্ব শুধু তাই, মুখ দেখে দুঃখ বুঝে নেবে এমন বান্ধব নাই, এমন বান্ধব নাই। ভাবি আমার কপাল মন্দ, দ্বন্দ্ব শুধু তাই, মুখ দেখে দুঃখ বুঝে নেবে এমন বান্ধব নাই, এমন বান্ধব নাই। ঝরে আখি জল আমার, আখি জল আমার, ঝরে আখি জল আমার, একই কামনা তোমার। দুঃখ আঘাত নিত্য চিত্তে, বেদন হাহাকার, বেদন হাহাকার। আমি বুঝতে নরি বিনা তোমার, বুঝতে নরি বিনা তোমার কান্না হাসির দোলায়। সারা
প্রথম প্রভাত জাগাইয়ে মধুর অনিলে জীবন বিনার ছিন্ন তারে কি পরশ দিলে, কি পরশ দিলে। শারদ প্রথম প্রভাত মধুর অনিলে আমার জীবন বিনার ছিন্ন তারে কি পরশ দিলে, কি পরশ দিলে। আমি দেখেছি বুঝি ভাবের ঘরে জামর কাটি দুই আঁখি বুঝি, দুই আঁখি বুঝি। নিজের হারায়ে খুঁজি, নিজের হারায়ে খুঁজি ভুল পথে নানান জায়গায়। পাল্টে গেছে পৃথিবীটা, মানুষের নেই দাম। জীবন দোলে দোলে না আর অশ্রু রক্ত ঘাম, অশ্রু রক্ত ঘাম। পাল্টে গেছে পৃথিবীটা, মানুষের নেই দাম। জীবন দোলে দোলে না আর অশ্রু রক্ত ঘাম, অশ্রু রক্ত ঘাম। মানুষ সাজল পুরদাস, আছে মরণের উল্লাস, মরণের উল্লাস। দেখি তার মাঝেও তোমার প্রকাশ, তার মাঝেও তোমার প্রকাশ আলো কালোর ইশারায়। চাওয়া পাওয়ার বুকের মাঝে ফোটে এক কুসুম, গন্ধে তার সারা বিশ্ব সাজের নিঝুম। চাওয়া পাওয়ার বুকের মাঝে ফোটে এক কুসুম, গন্ধে তার সারা বিশ্ব সাজের নিঝুম। আশা নিরাশায় ভ্রান্ত পন্থ ফিরে যায়, জানাই অজানার পর হতে ডাক দিয়ে কে যায়। আমার হাত ধরে কে নেমে সেটাই, হাত ধরে কে নেমে সেটাই রসিক কাঁদে সেই আশায়। চিঠির গান খান গাইতে হবে। ও গান এত পুরনো হয়ে গেছে, তবু মানুষের এত নতুন লাগে। আমি করি কি, দায় থেকে গাই আর কি। তা চিঠির গান আমাদের কাছে কিন্তু নতুন নেই, কারণ আমাদের দৈনিক গাইতে হয় কিনা। 7ই কার্তিক থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত 2 দিন ছাড়া সব দিন চিঠি চলিছে। তাহলে বোঝেন আমাদের কাছে কি অবস্থা হয়ে গেছে। আমার বাড়ির দ্বারে বাসের নাম করে একটা লোক ছিল, ছোট্ট গল্পটা না দিয়ে পারবো না। তো বাসের একদিন দুপুরের সময় মাঠের পথে হেঁটে এসে আমার বারান্দায় কয়ে একটু জল দাও বর্দা। কেন? তাহলে বমি আসতেছে। তো আটি আসলি মাঠের পথে, তো বমি আসে কেন? কয়ে যে খাসি বান্ধা দেখে বমি আসতেছে আমার। খাসি বান্ধা রয়েছে তাতে তোর বমি আসবে কেন? কয়ে বর্দা আমি তো বেহারা মানুষ, পালকি বই। তো সব বড় লোকের বিয়েই বই, হিন্দু মুসলমান নির্বিশেষে মাস ভরিয়ে প্রায় বিয়ে থাকে। তা যে বিয়ে বাড়ি যাই খাসির মাংস খেতে হয়। বছর ভরিয়ে খাসি খাইয়ে খেয়ে এমন বিরক্তি ঠেইছে, এখন বান্ধা খাসি দেখলি ভাবি যে ওইটাও খাতি হয় নাকি, তাই বমি আসবে। আমার অবস্থা কিন্তু বাসরের মতো হয়ে দাঁড়াচ্ছে। চিঠির গানে ঠিক ওই বাসরের অবস্থা হয়েছে আমার। দৈনিক গাইতে হয় কিনা, যাক তবু যখন আপনাদের এটা প্রাণের গান, আমি বিমুখ করব কেন, আমি গাইব। আমি চিঠি লিখি, আমি চিঠি লিখি তোমার কাছে ব্যথার কাজলে,
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। চিঠি লিখতে হলে নাকি ভালোবাসার কথা জানাতে হয়, প্রেমপত্র কিনা। তাই বলে আজকালের প্রেমপত্র টত্র ভাববেন না। আজকালের প্রেমপত্র যা, কেউ কেউ লেখে সুইট প্রমিলা, মরিয়ে যায় আর কি ভাবে জ্বালায়। সুইট প্রমিলা মানে মিষ্টি প্রমিলা, মিটিয়ে না তিতিয়ে তা বোধহয় তাকিয়েই দেখছে মনে হয়। ওই জায়গায় থামে না, ওর পরেও লেখে এট ফার্স্ট টেক মাই কর্ডিয়াল লাভ। ওরে বাবা রে বাবা, আমার আন্তরিক ভালোবাসা গ্রহণ করিও। অন্তর্যোগে কটুক আছে দমে জানে আর ওরাই জানে। আমার জীবাত্মাও চিঠি লেখে, তবে ওই ভাষায় নয়। মনের পরে ব্যথার কাজলে আমার জীবাত্মা পরমাত্মার কাছে চিঠি লেখে। প্রথম নিও ভালোবাসা, বুঝিও মনের ভাষা। প্রথম নিও বন্ধু যে বাসরে বসি হাতে মিলাইলে হাত, ফুটালে মোর বুকের মাঝে প্রেমের পারিজাত। বন্ধু যে বাসরে বসি হাতে মিলাইলে হাত, ফুটালে মোর বুকের মাঝে প্রেমের পারিজাত। সেই বাসরে শূন্য হিয়া আমি বসে থাকি পথ চাহিয়া। কাঁদে মন পাপি, মন পাপি যা ঘুমরি যাবে বুকের তলে। বন্ধু যে বকুলের তলে বসি শুনিয়েছিলে বাঁশি, সেই বকুলের মুকুলে আজ গন্ধ আলো হাসি। বন্ধু যে বকুলের তলে বসি শুনিয়েছিলে বাঁশি, সেই বকুলের মুকুলে আজ গন্ধ আলো হাসি। শুধু ছিঁড়ে গেছে গাথা আমার বুকে জাগে দারুণ জ্বালা। শুধু ছিঁড়ে গেছে আশা করি। বন্ধু ভুলে যাওয়া পথটি ধরিয়ে ভুল করে গেছে। তুমি পারো যদি দেখে যেও দিবসের শেষে। বন্ধু ভুলে যাওয়া পথটি ধরিয়ে ভুল করে গেছে। পারো যদি দেখে যেও দিবসের শেষে। আমি কেমন আছি পরের ঘরে, বন্ধু
বন্ধু দেখে যে নয়ন ভরে আমি কেমন আছি, আছে বনবিহনী, আছে বনবিহনী, আছে বনবিহনী কেমন করে বাঁধাসি কবে আশা করি। আমি কি যে লিখি, আমি কি যে লিখি, কি যে বাকি পাই না খুঁজিয়া, অবলার না বলা ব্যথা নিয়েও বুঝিয়া। আমি কি যে লিখি, আমি কি যে লিখি, কি যে বাকি পাই না খুঁজিয়া, এই অবলার না বলা ব্যথা নিয়েও বুঝিয়া। কোথায় চিঠি আমার করিতে বন্ধু নিয়ে আমার মনের প্রীতি, কোথায় চিঠি আমার এদিন রসিক বলে, এদিন রসিক বলে, ওটাই রসিক বলে শেষ মিলতি চরণ কমলে। আমার গানের চিঠি, আমার গানের চিঠি, প্রাণের চিঠি লিখলাম পরাণ বন্ধুর নামে, এরে ভাবের ডাকে পাঠাইলাম ভালোবাসার খামে। আমার গানের চিঠি, আমার গানের চিঠি, প্রাণের চিঠি লিখলাম পরাণ বন্ধুর নামে, এরে ভাবের ডাকে পাঠাইলাম ভালোবাসার খামে। যদি এই চিঠি তার চরণে যাই ধরিবে নয়ন যাও, আমার লাগি প্রাণবধুয়া হইবে চঞ্চল। এই তো ভক্তবান ভক্ত আর ভগবানের কথা, তোমার সম্মুখে নারদ দিয়েছি বক্তৃতা, তোমার সম্মুখে নন্দী দিয়েছি বক্তৃতা। অন্য ভিন্ন কথায় আর প্রয়োজন নাই, নিবেদন সভাতে করলাম আমি তাই। তবে পরিশেষে একটা কথা সবারে জানাই, এই মুকুন্দ বাবুর বাজারের কথা যেন ভুলবেন না কোনো ভাই। আরো একটা কাজ করবেন, আমার বর্ণনা প্রয়োজন না থাকলেও বাজারে না আসা হবেন না। কেনাকাটার জন্য হোক অথবা দেখার জন্য হোক, আমি যদি না থাকি শ্রদ্ধেয় কর্তৃপক্ষে তরফ থেকে আপনাদের জানাতে বলেছেন প্রতি বছর অক্ষয় তৃতীয়ায় আমার গান হবে। অবশ্যই বাঁচকে আপনারা জেনে রাখুন। আমি আশা করব আপনারাও সমবেত হয়ে সেদিন এমনি ভাবে আনন্দ জোগাবেন। এই বাজার শত বর্ষ স্থায়ী হোক কেন, হাজার বছর হোক, লক্ষ বছর স্থায়ী হোক এই অন্তরের ঝোঁক। এই জন্য মনে মনে করলে বিবেচনা, আর তবে বেশি বলার দরকার করে না। এরপরে দুইজনে মিলন পর লাগাইয়ে আমাদের মতো যাব গান মিলাইয়ে, এইটুকু ধারণা করেছি অন্তরে। তবে বেশি কথায় আর কেন বলতে যাব তারে। এ পর্যন্ত ভাব দ্বারা সাঙ্গ হয়ে গেল গুরুপ্রীতে ভক্তবৃন্দে হরি হরি। সঙ্গবনে তোমার সনে মনে মনে আমার মিলন, আয়রে যায় ভাই জীবন কামাই, তোরে নিয়ে ঘরে ফিরে যাই। বনভূমে যার থেকে দরকার নাই, চল রে চল যাই নন্দ নন্দন। বাড়ি আমি যাব না রে, তোরা যা ভাই ঘরে ফিরে। একবার রইব বনের মাঝারে, এই বনশোভা করতে দর্শন। এই বনে অনেক পেতনি আছেন, ঘাড়
হাড় ভেঙে রক্ত খাবে পাশে, আধারে থাকিস রে বনের কাছে, চল যাই রে চল নন্দ নন্দন। জানিস না আমি কৃষ্ণ চিন্তামণি ওই পেতনি ধরবার মন্ত্র জানি, করে এনে দেব এখনই 3-4টি করে করবে গ্রহণ। ও পেতনি দিয়ে আমার দরকার নাই, তোরে নিয়ে ঘরে যেতে চাই, কালকে এসে তুই করিস তাই, পেতনিরে নিয়ে তোর যা চাহে মন। রাখালের দুঃখে আমি দুঃখী, তাই তো আমার নাম কমলাক্ষী। নন্দ রানী ক্ষীর নবনী নিয়ে পথে তিনি করছেন কাল যাপন। খাওয়ার কথা মনে যেই পড়ে অমনি বুঝি দৌড়ার ঘরে, খাবার না দিলে তোরে বোধহয় নড়তিস না তুই শ্যাম জনার্দন। আমি যখন খাবারই পাই মায়ের হাতে এমন আর তো খাই নাই, তাই মায়ের কথা মনে হলে সব ভুলে যাই, বাড়ি যাবো আর খাবো না এখন। মায়ের কথা যখন বললি রে ভাই, আমারও তো মন কেমন করে যেন তাই। 10 রাখাল একত্র হয়ে মায়ের হাতে ক্ষীরনবনী খাবো আমরা গিয়ে, যশোদা জননী দাঁড়াইয়ে দুয়ারে, হয়তো ক্ষীরসর নবনী করে, পঞ্চ প্রদীপ নিয়ে মা করে, রাম গোপালের মঙ্গল করে, আরতি সমাধান মা করবে বটে, তাইতে বলি ভাই তোর নেই কটে কেন আর করিবি তুই এখানে দেরি, এবার আমাদের সাথে তুই চলবংশী দাঁড়িয়ে, এই জন্য মনে মনে করি বিবেচনা, আর তবে বেশি বলা দরকার করে না। রাখালেরা কৃষ্ণকে নিয়ে চলে গেল, কৃষ্ণ প্রেমানন্দে ভক্তে হরি হরি। খেয়ে নৌকায় মেয়ে লোক হয়, বাবা তো নৌকায় উঠে দাঁড়ায়, মেয়ে কয় যে ওভার যাবো নাকি ঠাকুর, কয় যে ওভার যাবো না নদীর মধ্যে যাবো, তা ঠিক পাচ্ছি না। মা কয় যে আমারও কোনো আপত্তি নাই, তোমার কি আছে, কয় যে আমার কেউ নাই। কেউ নাই তুমি ঠিক ঠাকুর, তোমার তো চিনি, কালী আছে, তোমার মাথার ঘরে গঙ্গা আছে, তোমার ঘরে দুর্গা আছে। মেয়েটি রাগ করে কয় শিবের কাছে, তোমার যেমন দরকার নাই। শিব কয় যে তোমারই যদি পাইছো বাড়ির কটারে তাড়াই দেবো আগেই, যারা তারা বেশি নৌকায় খেয়া ভাই, এত বড় লোক কি তারা চিনতে তো পারে নাই। মার খেলা বোঝা কি সহজ নাকি? মা কেবল ডাক করে মিলিয়ে বসে আছে, বাড়ি দিয়ে তাড়াবি তা রাখ। মা রাগ হইয়া কয় যে না তোমার সাথে আমার বিয়ে হবে না, তা যেই কয় যে বিয়ে হবে না, শিব ঠাকুর এইভাবে ধরতে গেছে আমার মারে। মা উনি নৌকোর ডালি ভাড়ায় ধরে, সাঁতার জানি না তো, নৌকো যেই ডুবে গেছে এখন তো কেবল ওই জট নিয়ে সুবনি খাচ্ছে। মাঠে মানে সে কি সুবনি, একবারে জল খেয়ে যখন আট মারা হয়েছে, আমার মা তখন দশভুজা দুর্গা জিনিস চুলির মুখ ধরে তিনি উপরে টানে নিয়ে এসে মশাই যাকে দিয়ে এসে জল বের করে, ডাক দিয়ে কয় দুর্গা তুমি এই জায়গায়, কয় যে হ্যাঁ যাচ্ছিলে গেলে না, মানে আস্থা মতন কিল, সে কিল কি আমি যে ঠাই পারি না, বাবার ঝগড়া মিটাতে মিটাতে আমার পিছিয়ে চাল নাই কিল খাইয়া, ওইটা একবার কিলায় আমার মা একবার কিলায়, মাঝখানে কিল খাই। এই অন্যায় করে শিব ঠাকুর, কি বলবো আপনাদের ঘরে জীবন ভরে যা করে। কয় যে লিঙ্গ আমার স্বয়ম্ভু আকাশ তত্ত্ব, ওরে আমার তত্ত্ব রে। তুমি কও আমি হরিনাম গান গাই, সত্য রজতম, সত্য গুণে বৈষ্ণব। আমি বলি তোমার ছাই, তুমি তমগুণে শিব ঠাকুর সংহার কর্তা, তুমি মহাকাল, হরিনাম করলে চিরকাল। তা তোমার জীবন আর তোমার হরিনাম তো এক জিনিস হলো না, তোমার জীব হলো তমগুণে অন্ধকারে সংহার কর্তা, ধ্বংসকারক। তুমি চর্মডুরি দিয়ে সমস্ত জীবকে তুমি কথা। হায় রে ভাটিয়ালি, কবি রসরাজ বিজয়বাবুর ভাটিয়ালি, সে নদীও নাই, সে ভাদরও নাই, সে নৌকাও নাই, সে পাল ওড়েও না, তবু গেয়ে যাই তার সেই সুর আকাশে বাতাসে, আমাদের হৃদয়ে পশে আছে, তাই ভুলতে পারিনি তো। ও ভরা ভাদরের নদী জানো নি তার কথা, ভরা ভাদরের
রাতে দেখে আমার বন্ধু গেল এমনি সেদিন বিকেল বেলায় নদীর কূলে ঝাউগা দক্ষিণ বায়ু সখিন দোলায় নাচে গাছের পাতা এমনি সেদিন বিকেল বেলায় নদীর কূলে ঝাউ গাছ তলায় দক্ষিণ বায়ু সখিন দোলায় নাচে গাছের পাতা তখন আকাশের গায়ে আলপনা দেয় কোন দেব গয়িকা আমি তখন আপন মনে করি মধুর আলাপ বধূ শোনে মুখোমুখি সুখাসনে সুখ দুঃখের কথা আমি তখন আপন মনে করি মধুর আলাপ মধুর শোনে মুখোমুখি সুখাসনে সুখ দুঃখের কথা ও কেন শুকাইল অল্পকালে আমার আশা কল্পলতা ঢেউয়ের নাচন দুলে দুলে ভরা নদীর কূলে কূলে আমি কাঁদি ফুলে ফুলে ফুলের ভ্রমর যথা ঢেউয়ের নাচন দুলে দুলে ভরা নদীর কূলে কূলে আমি কাঁদি ফুলে ফুলে ফুলের ভ্রমর যথা তোমার পূর্ণ পক্ষে বুঝবে না মোর সুন্দর ও পক্ষের ব্যথা ভাঙা দয়ার নিত্য খেলা বিপুল পুলকের মেলায় হাসি কান্না বন্যা মিলায় নিথর নীরবতা ভাঙা দয়া নিত্য খেলায়